দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের, তো কাটলে কিন্তু একদমই ছোট হয়ে যায়, এই জন্যই ভালো লাগে না। যাই হোক, চিংড়ি মাছটা আগে কেটে নিই। চিংড়ি মাছ যখন বাজার থেকে টাটকা না হয় সেই সময় যদি কাটতে যাও তাহলে দেখবে অনেকটা সময় লাগছে। কিন্তু কি করবে বলো তো, যদি সময় থাকে তাহলে একটু ফ্রিজে রেখে দেবে। ফ্রিজে রাখার পরে কয়েক ঘন্টা যদি রেখে দাও তাহলে দেখবে যে খুব তাড়াতাড়ি কিন্তু চিংড়ি মাছের খোসাটা ছাড়ানো যায়। আমি এটা প্র্যাকটিক্যালি দেখেছি যে যদি ফ্রিজে রাখা যায় তাহলে কিন্তু খোসা খুব চটজলদি ছাড়িয়ে নেওয়া যায়। চিংড়ি মাছ কাটার দুটো নিয়ম হচ্ছে, একটা হলো মাথার দিকের যে ময়লার থলি আর পিঠের দিকে একটা ময়লার নালি থাকে, সেই দুটো ফেলে দিলে চিংড়ি মাছ খুব সহজে কাটা হয়ে যায়। আর এভাবে কাটলে দেখবে কোনো রকম পেট ব্যথাও হবে না। এবার আমি ভালো করে ধুয়ে নিচ্ছি, 2-3 বার ভালো করে ধুয়ে তারপর আমি রেখে দেবো। আর এই মাছের একটা সুবিধা হলো যে এই মাছটা ম্যারিনেট করার কোনো প্রয়োজন নেই, তাই নুন হলুদ মাখানোর কোনো দরকার নেই। খুব ভালো করে ধুয়ে আমি এক সাইড করে রেখে দিচ্ছি। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর খুবই গরম পড়েছে, এত গরম পড়েছে কি বলবো। আমি তো গরমে চশমাই পরতে পারি না, নাকে প্রচুর দাগ হয়ে যায় আর এই জায়গা দিয়ে ঘেমে যায়। রান্না করার সময় এখন আর চশমা পরতে পারছি না, একটু অসুবিধা হচ্ছে। যাই হোক, সত্যি বেশি রকম গরম পড়েছে, মানে কদিন হলো খুব বেশি গরম লাগছে। তোমরা কেমন আছো এই গরমে? তোমরা কমেন্ট করলে তবে জানতে পারি যে কে কেমন আছো, তা না হলে তো বোঝা যায় না, না? তো যাই হোক, দেখলেই তো যে চিংড়ি মাছটা কেটে নিয়েছি। অ্যাকচুয়ালি চিংড়ি মাছটা কেটে তারপরে ঘরে বিভিন্ন কাজকর্ম সেরে আমি গিয়েছিলাম স্নান করতে। স্নান করে এসে যেমন নর্মাল ঘরের কাজকর্ম থাকে সেগুলো সমস্ত সেরে তারপরে এর মধ্যে কিন্তু ভাত রান্না করাও হয়ে গেছে। আর গতকাল মাটন করেছিলাম, তো যেটা ছিল, তো হাজব্যান্ড সেটা খেয়েই গেছে, কাজে বেরিয়েছে। আর ছেলে মেয়ে তো বাড়িতে, এখন গরমের ছুটি শুরু হয়ে গেছে, তোমরা তো জানোই সেটা। যারা আমার ব্লগ ডেলি দেখো তারা জানো যে স্কুল ছুটি পড়ে গেছে। তো যাই হোক, আজকে চিংড়ি প্রিপারেশন করবো দুটো। একটা হচ্ছে চিচিঙ্গা দিয়ে চিংড়ি, আর আরেকটা হচ্ছে উল ভরা কাঁকরোল, সেটাও চিংড়ি দিয়ে করব। আজকে একটা রেসিপি শেয়ার করব আর আগামীকাল আরও একটা রেসিপি শেয়ার করব। তাহলে সাথে থাকো আর দেখো কিভাবে আমি রান্না করছি। তো দেখতেই পাচ্ছ এখানে 3টে চিচিঙ্গা রয়েছে। প্রথমে চিচিঙ্গাটা আমি চেঁচে নেব পিলার দিয়ে। চিচিঙ্গার খোসাটা আগে আমি চেঁচে নিচ্ছি। একটা চিচিঙ্গা চেঁচে নেওয়া হয়ে গেছে। পিলার দিয়ে যে শুধু চেঁচে নেওয়া যায় তা কিন্তু নয়, ছুরি দিয়েও চেঁচে নেওয়া যায় কিংবা বটি দিয়েও কিন্তু করা যায়। আমি চিচিঙ্গাগুলো একদম ভালো করে চিচিঙ্গার খোসাটা ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি গ্রেট করে নিচ্ছি। একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। আর ছুরি দিয়ে কি করব বলো তো, ছুরি দিয়ে আগে একটু ডগাটা একটু কেটে নেব, ঠিক আছে? সামনে এই এন্ডিং পার্ট দুটো আগে আমি কেটে নিচ্ছি। এবার আমি গ্রেট করে নেব। দেখতেই পাচ্ছ 3টে চিচিঙ্গাই কিন্তু আমি গ্রেট করে নিয়েছি। এবার একটু ধুয়ে নেব। এই জন্য আমি ছিদ্রযুক্ত থালা নিয়েছি যাতে ধুতে সুবিধা হয়। এবার রেখে দেব জলটা ঝরে যাওয়া পর্যন্ত। রেখে দিয়েছি জলটা সম্পূর্ণ ঝরে যাওয়ার জন্য। আর এখানে তো আমি আগেই দেখিয়েছি যে চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। এবার এগুলো একটু নুন আর হলুদ দিয়ে ভাপিয়ে নিচ্ছি। একটু নুন দিয়ে দিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। নুন দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব, ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার গ্যাস ওভেনে বসিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভাপানো হয়ে গেছে। এবার চিংড়ি মাছগুলো আমি জল থেকে তুলে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল গরম হয়ে যাওয়ার পরে এবার মাছগুলো আমি একটু জাস্ট এপিট ওপিট করে ভেজে তুলে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ চিংড়ি মাছ ভাজলে কিন্তু বেশি শক্ত হয়ে যায়। তেলের মধ্যে নাড়াচাড়া করা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। চিংড়ি মাছ ভাজা তুলে নেওয়ার পরে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন, দিয়ে দিলাম 2 শুকনো লঙ্কা, ফোড়নটা ফ্রাই করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি কুচনো রসুন, একটু রসুনটা ফ্রাই করে নেব।
এবার দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা কিন্তু লাল লাল করে ভাজার কোনো দরকার নেই। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা চিচিঙ্গা, দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পর চলে এলাম। জলটা কিন্তু প্রায় শুকিয়ে গেছে, একদম মাখো মাখো হয়ে গেছে। আমি এখানে আলু দিলাম না, ইচ্ছে করলে তোমরা কিন্তু আলুও দিতে পারো, কারণ আলু দিলে বেড়ে যাবে, তবে মাখো মাখো ভাব ভালো আসবে। তবে যেহেতু আমি গ্রেট করে নিয়েছি, তো সেই কারণের জন্য মাখো মাখো ভাবটা কিন্তু চলে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো, ভালো করে মিশিয়ে নেব। যেহেতু গরম পড়েছে তাই আমি আর সর্ষে বা পোস্ত সমস্ত বাটা দিলাম না, ইচ্ছে করলে তোমরা দিতে পারো। আর দিয়ে দিলাম 2 কাঁচা লঙ্কা চিড়ে, ভালো করে মিশিয়ে নিচ্ছি। নেক্সট আমি অ্যাড করে দেবো একটু চিনি দিয়ে দিলাম। এবার ভালো করে আবার মিশিয়ে নেব। তবে ইচ্ছে করে তোমরা চিনিটা স্কিপ করতে পারো। ভালো করে চিনি দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। চিনি দিয়েছি, তার মানে একটু জল বেরোবে, তাই আবার ঢেকে দিচ্ছি 2 মিনিটের জন্য। এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি 2 মিনিট পরে। দেখতেই পাচ্ছ একদম তেল ছেড়ে দিয়েছে, চিনি দিয়েছি তাই দেখতেই পাচ্ছ একদম তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু ধনেপাতা কুচি, একটু কুচনো ধনেপাতা দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেম হাইতে রেখে একটু নাড়াচাড়া করে নেব। দেখতেই পাচ্ছ ধনেপাতা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মেশানো হয়ে গেছে আর রান্নাটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পরে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছ এইরকম হয়েছে চিংড়ি দিয়ে চিচিঙ্গা। এবার একটা পাত্রে আমি সার্ভ করে দিচ্ছি। আচ্ছা, একটা পাত্রে আমি সার্ভ করে দিয়েছি চিংড়ি দিয়ে চিচিঙ্গা। আশা করি আজকের রেসিপি নিশ্চয়ই তোমাদের সবার ভালো লেগেছে। তাহলে আজ এই পর্যন্তই। দেখাবে তোমাদের সাথে আবার নতুন ভিডিওতে নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।